আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলমগীর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। শুরুতে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন। আমার ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারসা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা আপনারা বিক্রি করেন? হ্যাঁ, আমার ফার্মে ইনশাল্লাহ প্রত্যেকটা সময়ের জন্য ষাঁড় বাচ্চা থাকবে এবং বিভিন্ন জাতের বাচ্চা পাওয়া যাবে আর কি। আজকে দর্শকদের তাহলে কয়টা ষাঁড় বাচ্চা দেখাবেন, আর দামটা কিভাবে রাখছেন? আজকে দর্শক ভাইদের 7 পিস বাচ্চা দেখাবো। তার মধ্যে প্রথম 3টা থাকবে, প্রথম 3টার একটা লট থাকবে এবং 3টা 1 পিস বাচ্চা। প্রথম যে বাচ্চারা দিব সে বাচ্চারা থাকবে হচ্ছে পাকিস্তানি রাতি শাইওয়াল, বাচ্চারা খুব সুন্দর। আর তৃতীয় বাচ্চা থাকবে হচ্ছে শাইওয়াল গির বাচ্চা আজকে। আচ্ছা, লটটা কিভাবে রাখছেন, কত করে রাখছেন? লটটা আজকে 3টার যে প্রথম একটা প্যাকেজ, এটা থাকবে হচ্ছে 85,000 টাকা করে। আর তারপরের লটটা? তারপরের লটটা থাকবে হচ্ছে 4টার একটা লট থাকবে, সেটা থাকবে হচ্ছে 65,000 টাকা করে, শাইওয়াল গির বাচ্চা, লাল টকটকা। আচ্ছা, তো আলমগীর ভাই চলেন তাহলে আমরা দর্শকদের পর্যায়ক্রমে ষাঁড় বাচ্চাগুলি দেখাই। ঠিক আছে, দেখেন। আলমগীর ভাই, শুরুতে এখানে কয়টা রাখছেন, কত লট? শুরুতে এখানে 3টা আছে, 3টার একটা লট থাকবে আজকে। এটা কত লট রাখছেন? এটা লট থাকবে হচ্ছে পার পিস 85,000 টাকা করে ভাই। তাহলে বন্ধুরা, এটা দেখছেন আপনারা 85,000 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন আমরা বিস্তারিত ঘুরে দেখি। তাহলে আলমগীর ভাই, এই 85,000 লটের 1 নম্বর এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা বিস্তারিত। 85,000 টাকার এই বাচ্চাটা, প্রথম বাচ্চাটা পাকিস্তানি রাতি শাইওয়াল, বাচ্চাটার গ্রোথ অনেক বেশি এবং বাচ্চাটার লাভি এবং পাউটাগুলো অনেক মোটা, খুবই মানানসই এবং খুবই জাতি বাচ্চা, কোনো সমস্যা নাই। মাজা টাজা ওগুলো অনেক উষার, আন্ডা মান্ডাগুলো একেবারে ছোট, খাসির চাইতেও ছোট। দর্শক ভাই দেখুক, সমস্যা নাই ইনশাল্লাহ। আচ্ছা, এই 1 নম্বর এই বাচ্চাটার বয়স আনুমানিক 11 মাস আছে ভাই। 11 মাস হবে? হ্যাঁ, বাচ্চাটা পাকিস্তানি রাতি শাইওয়াল, বাচ্চাটা 1 নম্বর বাচ্চা। বাচ্চাটার গ্রোথ অনেক বেশি, পাউটাগুলো অনেক মোটা, লাভিটাভিগুলো অনেক মোটা। আচ্ছা বন্ধুরা, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে। তাহলে এটা দেখলেন আপনারা 85,000 লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। 1 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন 85,000 লটের এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। এটা খাওয়া দাওয়া ঠিক আছে। তো বন্ধুরা চলুন ঘুরে দেখি এটার জাতমান বয়সটা বিস্তারিত ভাই। এটা বয়স আনুমানিক 11 মাস আছে ভাই এবং বাচ্চারা শাইওয়াল গির বাচ্চা। বাচ্চাটার গলা, কম্বল, মাথা দর্শক ভাই দেখান, সমস্যা নাই, লাল টকটকা, উঁচা খুব কাঁচা বাচ্চা ভাই। বন্ধুরা, মাথা, কান, হাত, পা, লেজ, চুট, নাভি, কম্বল, এই ব্যাপারগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। নাভিটা দেখেন, নাভিটা ভালো আছে। তাহলে 2 নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা হবে আনুমানিক 11 মাস আছে ভাই। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 85,000 লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা এবং বাচ্চাটার গ্রোথ অনেক বেশি, গলা ঝুলটুলগুলো দর্শক ভাই দেখান ইনশাল্লাহ, পাউটাগুলো মোটা, লাভিটা ডবল নাভি, কালারটা লাল টকটকা, মানে খুবই গ্রোথ বেশি, পার্সেন্টটা 100-এর ভিতর 100 আছে ভাই। তারপরে দেখছেন 85,000 লটের এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। মাথা, কান, নাভি, কম্বল, হাত, পা, লেজ, যে ব্যাপারগুলো লক্ষ্য রাখবেন। তো আলমগীর ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত? এটার বয়সটা আনুমানিক 10 মাস আছে ভাই। বাচ্চারা শাইওয়াল গির বাচ্চা, বাচ্চারা অনেক গ্রোথ বেশি, লম্বা চড়া ভালো। হ্যাঁ, লম্বা চড়া খুবই ভালো। এই বয়সের বাচ্চা হিসাবে অনেক উঁচা চড়া হয়েছে ইনশাল্লাহ এবং মাথাটা অনেক সুন্দর, কানগুলো অনেক সুন্দর, গলার ঝোলটা অনেক মোটা, চুঁটটা যে হয়েছে চুঁটটা আরও সুন্দর হয়েছে, লাল টকটকা, লাভিটা ডবল নাভি, পাও মোটা মোটা, মাজাটা উষার। দর্শক ভাই ইনশাল্লাহ দেখবে, সমস্যা নেই। বাচ্চারা পার্সেন্টটা অনেক সুন্দর আইছে। এটা আনুমানিক 10 মাস বয়স আছে। 10 মাস হবে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখলেন, এটা 85,000 লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা। আলমগীর ভাই, তারপরে এই পাশে 4টা দেখছি একসঙ্গে, এই 4টা 1 লটে রাখছেন। এই 4টা বাচ্চার 4টার একটা লট আছে, 4টা লটের পার পিস বাচ্চা 65 করে থাকবে আজকে ভাই। হ্যাঁ, তো বন্ধুরা, তাহলে এটা দেখছেন আপনারা 65,000 লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। হ্যাঁ, অর্থাৎ একসঙ্গে নিলে 65,000 টাকা করে প্রতিটি ষাঁড় বাচ্চা দাম পড়বে, আর আলাদাভাবে নিতে চাইলে সেক্ষেত্রে কথা বলে দাম করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো 65,000 লটের 1 নম্বর এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত হয়? 1 নম্বর এই বাচ্চাটা শাইওয়াল গির বাচ্চা। বাচ্চাটা লাল টকটকা, পার্সেন্টটা আল্লাহর রহমতে অনেক সুন্দর আসছে এবং বাচ্চাটা শাইওয়াল গির বাচ্চা। বাচ্চাটার বয়সটা আনুমানিক আছে 9 মাস ভাই। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, সুস্থ সবল বাচ্চা, মাথাটা অনেক সুন্দর, খুবই ভালো বাচ্চা ভাই, গ্রোথ অনেক বেশি। নাভি, কম্বলটা দেখেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। পিছন থেকে একটু দেখেন, মানে খুবই খায়, খুব সুন্দর। বয়সটা আনুমানিক 9 মাস হবে।
তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 65,000 লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। আরেকটা জিনিস দর্শক ভাই দেখেন আমি লাড়ছি, মাথাটা লাড়ছি একেবারে আলা ভুলার মতন, মনে হচ্ছে গেদা বাবুর মতন, মানে খুবই আদর চাই, ঠিক আছে। তারপর দেখছেন 65,000 লটের এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। 2 নম্বর এটার জাতমান বয়সটা বিস্তারিত হয়। 2 নম্বর শাহিওয়াল গির বাচ্চা, এই বাচ্চাটা লাল টকটকা, এটারও বয়স আনুমানিক 9টা আছে, 9 মাস আছে ভাই। 4টা বাচ্চারই বয়স একই সেম বয়স আছে, 10 দিন এদিক ওদিক হতে পারে। গলা ঝুলটা অনেক মোটা এবং খুবই সুন্দর, হ্যাঁ মানে দেখার মতন। চুটটা অনেক সুন্দর আসছে, পার্সেন্টটাও অনেক ভালো আছে ভাই। তাহলে আলমগীর ভাই এটার বয়সটা হবে আনুমানিক 9 মাস আছে ভাই। 9 মাস। জি বন্ধুরা দেখলেন এটা 65,000 লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন এটা 65,000 লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা। আলমগীর ভাই 3 নম্বর এটা জাতমান বয়সটা বিস্তারিত। 3 নম্বর এই বাচ্চাটা শাহিওয়াল গির বাচ্চা ভাই, এবং বাচ্চাটার বয়সটা আনুমানিক 9 মাস আছে। গলা ঝুলটা অনেক বেশি, গ্রোথটা অনেক ভালো, পার্সেন্টটাও অনেক সুন্দর আছে ইনশাল্লাহ। নাভি কম্বলটা দেখেন। তাহলে বয়সটা হবে আনুমানিক 9 মাস। হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন তাহলে এটা 65,000 লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা। বন্ধুরা তারপরে দেখছেন এটা 65,000 লটের সর্বশেষ 4 নম্বর ষাঁড় বাচ্চাটা। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। তাহলে আলমগীর ভাই সব ষাঁড় বাচ্চা সুস্থ সবল আছে আশা করছে? আশা করি সব বাচ্চা সুস্থ সবল ইনশাআল্লাহ। ঠিক আছে, অসুস্থ বাচ্চা আসলে সেভাবে খাওয়া দাওয়া করবে না। না। তাহলে 4 নম্বর এটা জাতমান বয়সটা। 4 নম্বর বাচ্চাটা পার্সেন্ট 100-র ভিতরে 100 আছে ভাই, কারণ বাচ্চাটার পাউটাগুলো অনেক মোটা, লাভিটা ডবল নাভি, কালারটাও অনেক সুন্দর, নাভি কম্বলটা ভালো আছে। হ্যাঁ, গ্রোথটা আরো অনেক বেশি আইছে বাচ্চাটার। বয়সটা ভাই এটার? বয়সটা আনুমানিক 9 মাসই আছে ভাই। 9 মাস হবে। হ্যাঁ 9 মাস হবে। খুব দেখার মতন বাচ্চা ভাই, কালারটাও বেশ ভালো, সুন্দর। তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 65,000 লটের সর্বশেষ 4 নম্বর ষাঁড় বাচ্চা। আপনারা লট ধরলেন প্রতিটি ষাঁড় বাচ্চার দাম আসবে 65,000, আর আলাদাভাবে নিতে চাইলে সেক্ষেত্রে দাম দর আলাদাভাবে করে নিতে হবে। আলমগীর ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কোনো বলার থাকে বা কোনো পরামর্শ? দর্শকদের উদ্দেশ্যে বলার আর কি বলবো, প্রত্যেকটা প্রোগ্রামে তো বলি, আর দর্শক ভাই তা জানে যে হচ্ছে মঙ্গলবার আমি একটা প্রোগ্রাম দিই, আর হচ্ছে সপ্তাহে 2 দিন প্রোগ্রাম দিই। তো প্রোগ্রামের আশায়ও থাকে অনেক ভাই। তো বিশেষ করে গরু তো যেহেতু অনেক সুন্দর এবং মানের গরু কেনার জন্য ফার্মে আসার সাথে সাথে বিক্রি হয়ে যায়, তারপরেও তো প্রোগ্রাম নতুন ভাইদের জন্য না দিলে হয় না, এই জন্য 2টা প্রোগ্রাম সপ্তাহে দেওয়া লাগে। আর বিষয় হচ্ছে যে বাংলাদেশে যারা ভাই আছেন এদের আমি কয়েকটা কথা বলবো। এরা এই যে গরুগুলা নিচ্ছে, এই গরুগুলা অনলাইনে কিনা বেচা, উনি তো ফেসবুক ইউটিউবে সুন্দরভাবে একটা একটা করে টেনে দেখছে, দেখার পরে দেখা যাচ্ছে মান জাত এবং দামে সমস্ত কিছু যদি তার কাছে ওকে লাগে, তাহলে তার বাসায় বাবা থাকুক, মা থাকুক, ওয়াইফ থাকুক, যে গার্জেন পক্ষ আছে তাদের সাথে বসে বুদ্ধি পরামর্শ করে আলাপ আলোচনার মাধ্যম দিয়ে অ্যাকুরেট হওয়ার পরে আমাকে ফোন দিবি, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর প্রবাসী ভাইরা যারা বিদেশে আছেন, একটা জিনিস কিনতে হলে তো একটা বুদ্ধি পরামর্শ প্রয়োজন অবশ্যই আছে। তো প্রবাসী ভাইদের বাসা থেকে সহজে কেউ আসতে পারে না, নিজেদেরই পাঠা দেওয়া লাগে। তো সমস্যা হয় না ইনশাল্লাহ, আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, নিজের দায়িত্ব পাঠা দেওয়া হচ্ছে, সমস্যা নেই। সারা বাংলাদেশ ডেলিভারি যে প্রান্তে হোক কোনো সমস্যা নাই। এবং এই যে লট, এই লট ধরে যদি কোনো ভাই, আসলে তো আমার এমন নাও থাকতে পারে, তো যদি কেউ 2 পিস অথবা 3 পিস যদি ভেঙে যদি নেয়, তাহলে যে রেটটা দিছি এই রেটটা অনুযায়ী আলাপ আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলে উনি নিবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, সমস্যা নেই। একজন 8 পিসই নিবে, 4 পিসই নেবে, এমন কোনো কথা নাই। তো সব মিলে দেওয়া যাচ্ছে যে প্রবাসী ভাইদের আমি এই কথাটাই বলবো যে বাচ্চা ক্রয় করবেন জাত মান দেখি এবং রেটটাও সুন্দর আছে কিনা, বাচ্চাটা অরিজিনাল আছে কিনা, যে বাচ্চাগুলো দেখালাম বাচ্চাটা অরিজিনাল আছে কিনা। আমার 10 টাকা এদিক ওদিক সেটা আমার গায়ে বাঁধবে না, কিন্তু আমি জিনিসটা যেটা নিচ্ছি সেটা যদি অরিজিনাল যদি থাকে তাহলে আমি ঠকবো না ইনশাল্লাহ। তো দর্শক ভাই যদি ঠকে তাহলে নিজে ঠকবো, আর দর্শক ভাই যদি জিতে তাহলে নিজেও জিতবো, কারণ ফার্ম বেঁচে থাকলে দর্শক ভাই বেঁচে থাকবে, দর্শক ভাই থাকলে আমি বেঁচে থাকবো, এই হচ্ছে ব্যাপার। তো একজনের প্রথম চান্সে যদি শেষ করে দেওয়া হয় তাহলে উনি আর জীবনে কোনোদিন এর প্রতি আস্থা থাকবে না, এই হচ্ছে ব্যাপার। তো সব মিলে একটু বিবেক বিবেচনা করে কিনা বেচা করলে উনিও ভালো থাকলে আমি নিজেও ভালো থাকলাম, এই হচ্ছে ব্যাপার। আজকে আমি আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এই কথাটাকে শেষ। আলমগীর ভাই সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।